নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুণ্ডু আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা নতুন ভিডিওতে। এর আগে আমি শীতকালীন সর্দি কাশি নিয়ে ভিডিও এনেছি আমার চ্যানেলে, কিন্তু আজ আমি শুধুমাত্র কাশির ওপর আমার প্রথম ভিডিও নিয়ে এসেছি। কাশির ওপর হোমিওপ্যাথিতে প্রচুর ভালো ভালো মেডিসিন আছে, যা একটা এপিসোডে বলা সম্ভব নয়। তাই আমি আজ সেই গুরুত্বপূর্ণ ওষুধগুলোর কথা বলবো, যেগুলো আমি প্রতিদিনের প্র্যাকটিসে আমার প্রেসক্রিপশান করি এবং সাফল্য পাই। দেখুন, হোমিওপ্যাথিতে কাশির ওষুধ নিয়ে বলতে গেলে কাশির শব্দ খুব গুরুত্বপূর্ণ বিষয়। তবু আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব আপ্রাণ, যাতে আপনাদের কাশি হলে কখন কোন মেডিসিনটা খাবেন সেটা বুঝতে পারেন। আজ আমার আলোচনায় যে কথাগুলো বলবো সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই রুগী এসে আমাকে যে কথাগুলো বলে তার উপর নির্ভর করে, এবং সেটার ওপর ডিপেন্ড করেই আমি ওষুধ দিই এবং রুগীদের কাশিও কমে যায়। তাই ভিডিওটা একটুও স্কিপ না করে দেখতে থাকুন। আসুন আলোচনা শুরু করা যাক। সবেমাত্র 1-2 দিন কাশি হচ্ছে, সঙ্গে আপ ঘিটলে বা ঢোক গিললে গলা ব্যথা হচ্ছে, একটু আধটু সর্দি আছে, জ্বর বেশি থাকতে পারে বা নাও পারে, অথবা কোনো কিছুই নেই, শুধুমাত্র কাশি হচ্ছে, কাশির সাথে চোখ মুখ লাল হয়ে যাচ্ছে। এই চোখ মুখ যদি লাল হয়ে যায় কাশির সঙ্গে, তাহলে আপনারা খান বেলেডোনা 30 4টি ডোজ, 4 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। শুকনো কাশি কাশলে বুকে গলায় লাগছে, বিশেষত বুকে লাগছে, ঘুমিয়ে পড়লে কাশি কমছে, সন্ধেবেলা কাশির বৃদ্ধি হচ্ছে, জল তেষ্টা খুব বেশি, অনেকটা জল একসাথে খেতে পারে, জিভ গলা শুকনো কাঠ হয়ে রয়েছে, এর সাথে ঢোক গিললে গলা ব্যথা থাকতে পারে, মাথা যন্ত্রণা, সর্দি, জ্বর, গা হাত পায়ে ব্যথা এগুলো থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। যাই হোক না কেন, কষ্টগুলো ঘুমিয়ে পড়লে বা রেস্ট নিলে আরাম হয়। সেক্ষেত্রে আপনারা খান ব্রায়োনিয়া 30 4টি ডোজ, 4 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। কাশলে বুকে ব্যথা যখন বললাম, তখন বলে নিই কাশলে শুধুমাত্র পেটে ব্যথা করলে কি হবে। কাশলে যদি শুধুমাত্র পেটে ব্যথা হয় এবং ঘুমিয়ে পড়লে যদি কাশির আরাম হয় এবং জল খেলে কাশি যদি কমে, সেক্ষেত্রে আপনারা খান ফসফরাস 30 4টি ডোজ, 4 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। কেসে কেসে বুক পেট পিঠ টাটিয়ে যাচ্ছে, আর কাশতে পারছে না, তাহলে কি খাবেন? এর আগে কিন্তু আমি আমার ভিডিওতে বলেছি এই মেডিসিনটা নিয়ে। হ্যাঁ, আর্নিকা। সেক্ষেত্রে আপনারা খান আর্নিকা 30 4টি ডোজ, 4 থেকে 6 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। এবার আরেকটু ডিপে যাই। 3-4 দিন হয়ে গেল কাশি কমছে না, সেক্ষেত্রে কী করবেন? সন্ধে হলেই কাশি শুরু হচ্ছে বা সন্ধেবেলা কাশি বৃদ্ধি পাচ্ছে, খোলা জানালার ধারে গেলে বা বাইরে বেরোলে কাশিটা কম থাকছে, বদ্ধ জায়গায় কাশিটা বেশি হচ্ছে, গরম কিছু খেলে বা গরম জলে গার্গেল করলে কাশিটা কিছুক্ষণ কম থাকছে, সঙ্গে নাক বন্ধ বা গলা ব্যথা থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা খান আর্সেনিক আয়োড 30 4টি ডোজ, 6 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। কাশি সারাদিন হচ্ছে, কিন্তু সন্ধ্যের সময় খুব বেশি কাশি হচ্ছে, কিন্তু জল তেষ্টা খুব কম বা খোলা হাওয়ায় থাকলে কাশি কম থাকছে, আপনারা সেক্ষেত্রে খান পালসাটিলার 30 4টি ডোজ, 6 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। কাশির দমকে ইউরিন হয়ে যাচ্ছে, বিশেষত মহিলাদের ক্ষেত্রে সকালবেলায় কাশি সব থেকে বেশি হচ্ছে এবং ঠান্ডা জল খেলে কাশিটা একটু কম থাকছে, সেক্ষেত্রে আপনারা খান কস্টিকাম 30 4টি ডোজ, 6 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। বেশ কয়েকদিন ধরে কাশি হচ্ছে, কেসে কেসে হাঁপিয়ে উঠছেন, শুধুমাত্র ঠান্ডা জল খেলেই কাশিটা কম থাকছে, আপনারা খান কিউপ্রাম মেড 30 4টি ডোজ, 6 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। এবার আসি রাত্রে কাশি বাড়লে কি ওষুধ খাবেন সেই কথায়। সারাদিন খাটাখাটুনির পর রাত্রে একটু ঘুমাবেন, তা না এই অসহ্য কাশি একটু ঘুমাতেও দেবে না। সারাদিন যাও বা কাশি একটু কম, ঠিক রাত্রি হলো, শুতে যাব বা শুয়ে পড়লেন, ব্যাস শুরু হয়ে গেল। এর সমাধান করবে এই ওষুধগুলো। রাত্রি হলো, বিছানায় শুতে গেলেন, ঠিক বালিশে মাথাটা দিলেন, অমনি কাশির শুরু, ঘুমিয়ে পড়লে আর কোনো কাশি নেই। আবার রাত্রে ঘুম ভাঙলে যদি শুয়ে থাকেন, আবার কাশি, উঠে বসলেন, একটু জল খেলেন,
আবার ঘুমিয়ে পড়লেন, কাশিটা কমে গেল। সঙ্গে বাড়ির লোককে একটু বলুন গলার আলজিভটা দেখে দিতে। যদি আলজিভটা বড় হয়ে থাকে এবং তার সঙ্গে যদি কথা বলতে গেলে, হাসতে গেলে কাশি হয়, সেক্ষেত্রে আপনারা খান হায়োসায়ামাস 200 4টি ডোজ, 6 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। সারাদিন ধরেই কাশি হচ্ছে, কিন্তু রাত্রে কাশি বাড়ছে, সে ঘুমান বা নাই ঘুমান। আর কাশির কি একটা অদ্ভুত শব্দ, ঠিক যেন কুকুর ঘেউ ঘেউ করছে। সঙ্গে গলায় একটা খুসখুসে ভাব, এবং এক্ষেত্রেও কথা বলতে গেলে, হাসতে গেলে, গান করলে কাশি বাড়ছে বা কাশি শুরু হচ্ছে। এক্ষেত্রে আপনারা খান ড্রসেরা 30 4টি ডোজ, 6 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। সারাদিন কাশি নেই, সন্ধ্যে থেকে কাশি নেই, রাত্রে শুলেন তাও কাশি নেই, ঠিক যেই ঘুমটা এলো কাশি শুরু, বা ঘুমিয়ে পড়লেন তারপরে কাশি শুরু হলো। সঙ্গে যদি ঢোক গিললে গলার বাঁ দিকে ব্যথা হয়, তাহলে খান আপনারা ল্যাকেসিস 30 4টি ডোজ, 6 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। এতক্ষণ আমি যে সমস্ত ওষুধের কথা বললাম সেখানে কফ বা সর্দির কথা আমি বলিনি। এবার বলবো, যদি সর্দির সমস্যা খুব বেশি হয় বা শ্বাসকষ্ট হয়, বুকে সর্দি থাকে, সেক্ষেত্রে আপনারা কি মেডিসিন খাবেন। খুব কাশি হচ্ছে, একটুও সর্দি বেরোচ্ছে না, হাঁপিয়ে উঠছেন কেসে কেসে, সঙ্গে একটা সাঁই সাঁই শব্দ, আপনারা খান স্পঞ্জিয়া 30 4টি ডোজ, 6 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। কাশির সাথে সাঁই সাঁই শব্দও হচ্ছে, আবার ঘর ঘর শব্দও হচ্ছে। শ্বাসকষ্টটা ভোরে বাড়ছে বা প্রথম রাত্রে বাড়ছে। যদি একটু হেলান দিয়ে বসেন তাহলে শ্বাসকষ্ট বা কাশি দুটোই একটু কম থাকছে। সঙ্গে শীতবোধ খুব বেশি, আপনারা খান হিপারসাল্ট 30 4টি ডোজ, 6 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। কাশির সাথে ঘর ঘর করে শব্দ হচ্ছে বা কাশলে ঘং ঘং শব্দ হচ্ছে, নাক টানলে অনেক সর্দি বেরোচ্ছে, আপনারা খান অ্যান্টিমটার 30 4টি ডোজ, 6 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। এর সঙ্গে আর দুটো টিপস দিয়ে রাখছি। প্রথম, একটু কাশলেন, অনেক সর্দি বেরোলো, কিন্তু একটু আরাম হলো না বা কাশিটা কমলো না, আপনারা খান লাইকোপোডিয়াম 30 4টে ডোজ, 6 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। দ্বিতীয় টিপস, অনেক কেসে কেসে একটু কফ তুললেন, তারপর কাশিটা একটু কমলো, আরাম হলো একটু, এর সঙ্গে যদি গলাটা ধরে থাকে বা গলা থেকে শব্দ বেরোতে কষ্ট হয়, তাহলে খান আর্জেন্টাম মেটালিকাম 30 4টে ডোজ, 6 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। আজ আর অন্য কোনো মেডিসিন নিয়ে আলোচনা করব না, আরও অনেক মেডিসিন আছে, বিশেষ করে কেলি গ্রুপের মেডিসিন। পরে কাশি নিয়ে আরও ভিডিও আসবে, তখন আলোচনা করব। যাই হোক, কাশি যদি বেশ কয়েক সপ্তাহ অর্থাৎ 2-3 সপ্তাহ ধরে চলতে থাকে, তাহলে আপনাদের কাছাকাছি কোনো ভালো ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করে সঠিক চিকিৎসা নিন। আর আমি আজকে যে সমস্ত ওষুধ বা ডোজ বা রিপিটেশনের কথা বললাম, এটা প্রত্যেকেই খেতে পারেন, সে ছোট হোক বা বড়। আজ ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আর হ্যাঁ, যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটি প্রেস করুন, তাহলে নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন।